হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো মাইক্রো ওভেন। তো গরম প্লাস গ্রিল, অল পারপাস, এগুলো দিয়ে আপনি চাইলে সব কিছু রান্না করতে পারবেন, শুধু গরমও করতে পারবেন। আমাদের কাছে পেয়ে যাবেন ওয়ালটন শার্প। আজকে আমি দুইটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা আশা করি পুরো ভিডিওটাই দেখবেন। আমাদের কাছে পেয়ে যাবেন সর্বোচ্চ 32 লিটার, সর্বনিম্ন 20 লিটার। প্রত্যেকটাতে আমাদের গরম প্লাস গ্রিল হবে, শুধু গরম চাইলে শুধু গরমও নিতে পারবেন। প্রথমে আমি আমাদের ওয়ালটনের ছোট পণ্যটা থেকে শুরু করব। এটা হলো আমাদের ওয়ালটনের একটা পণ্য। এটা লিটার হলো 20 লিটার। এটা আপনি হাতুলটা হলো ধরনের সিস্টেম, এভাবে আপনি ধরে টান দিবেন। এটা দিয়ে আপনি গ্রিল করতে পারবেন, গরম করতে পারবেন। এটার মডেল হয়েছে WMW0X20EGK, ওইটার মডেল। এটা প্রাইস হলো 10,000 টাকা। সেম এই প্রাইস থেকে আমরা 12% ডিসকাউন্ট করে দিব। আশা করি দেখতে পাচ্ছেন। আমি যদি একটু ভিতরে জায়গাটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা হলো 20 লিটারের সাইজ। এটা দিয়ে আপনি গরমও করতে পারবেন, গ্রিলও করতে পারবেন। আমাদের প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, 1 বছরে যে কোনো সমস্যা। একটা স্টিল ব্লেড পেয়ে যাবেন বারবিকিউ করার জন্য, আর একটা গ্লাসের ঢাকনা পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের সামনে একটা প্রোডাক্ট, শার্পের, খুবই ভালো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। তো শার্পের প্রোডাক্টে কোনো ডিসকাউন্ট হয় না, এটা আপনারা অবশ্যই জানেন। আমরা ডিলারশিপ হিসাবে যদি আমার ভিডিও দেখে কেউ আসেন, অবশ্যই ডিসকাউন্ট করে দিব, সর্বোচ্চ যতটুকু পারি অবশ্যই ডিসকাউন্ট করে দিব। এটা হলো শার্পের 25 লিটার। এটা সম্পূর্ণ টাচ প্যানেল। এটা দিয়ে আপনি গ্রিল করতে পারবেন, গরম করতে পারবেন, পিৎজা টিকজা সব করতে পারবেন। এটার প্রাইস হলো 15,900 টাকা। যদি আমাদের কাছ থেকে কেউ নেন, আমরা 900 টাকা ডিসকাউন্ট করে 15,000 টাকা রাখবো। শার্পে ডিসকাউন্ট হয় না, এটা শুধু আমার দর্শকের জন্য আমি নিজের তরফ থেকে ডিসকাউন্টটা করে দিলাম। তো আমরা দেখতে পাচ্ছি এটার ভিতরে জায়গাটুকু, এটা যেহেতু 25 লিটার, এটা জায়গাটা যদি একটু আপনাদেরকে আমি দেখাই, দেখতেই পাচ্ছেন এটার ভিতরে অনেক জায়গা। তো আমরা কি পেলাম সাথে, এটা অবশ্যই দেখাবো। একটা ওয়ারেন্টি কার্ড থাকে শার্পেগুলোতে। এরকম একটা বারবিকিউ করার জন্য ব্লেড স্প্রে থাকবে, আর আপনি এরকম একটা প্লেট থাকবে। তো প্লেটটা খুবই ভারী, খুবই মজবুত হয়, গ্লাসের হয়। এখন আমরা এটাকে লাগিয়ে এখন আমরা দেখাবো শার্পের আমাদের সেম আরেকটা প্রোডাক্ট আছে। এই যে এই পাশে দেখতেছেন প্যাকেটে আমরা ভরে রাখছি। এটা হলো আপনার গরম। এটা দিয়ে আপনি শুধু গরম করতে পারবেন। এটাও সম্পূর্ণ টাচ প্যানেল, ওইটা সিস্টেমেই। এটাতেও জায়গা যতটুক, ওইটাতেও সেম। এটাতে হলো শুধু গরম, আপনি শুধু গরম করতে পারবেন। এটার প্রাইস 13,900 টাকা। আমাদের কাছ থেকে কেউ নিলে আমরা 13,000 টাকা রাখবো। সেম এ পাশে আমাদের একটা মডেল দেখতেছেন, এটা হলো আমাদের ওয়ালটনের প্রোডাক্ট। এটা হলো 25 লিটার। এটা এখানে দেখতেছেন বাড়ানো কমানো ম্যানুয়াল আছে। এখানে আপনার টাইমার আছে, 1 মিনিট 2 মিনিট, এভাবে আপনি টাইম সেট করে নিতে পারবেন। এটার ধরনের সিস্টেমটা খুবই ভালো, একদম হাতুল সিস্টেম। এটা লুকটা যদি একটু আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন একদম গ্লাস, খুবই ভালো। এটা এভাবে টান দিয়ে খুলবেন। এটা হলো আমাদের 25 লিটার, শুধু গরম হবে। এটা যদি আপনাদেরকে একটু দেখাই, ভিতরেরটা দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, খুবই প্লেন। এটার সাথে কি কি পেলাম অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। এটার সাথে আমরা পেলাম একটা ঢাকনা, খাবার যেটা দিয়ে আমরা ঘুরে রাখবো। একটা ওয়ারেন্টি কার্ড পেলাম, একটা প্লেট পেলাম। এগুলার প্লেটটা খুবই মজবুত হয়, খুবই ভারী হয়। এগুলো প্লেট হারিয়ে গেলেও আপনি ভেঙে গেলেও আমাদের কাছে পাবেন, কোনো সমস্যা নাই। আমাদের প্রত্যেকটার সাথে 1 বছর করে পাসের সার্ভিস আছে, 2 বছর করে মোটলের সার্ভিস আছে। প্রত্যেকটা অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এটার প্রাইস হলো 11,350 টাকা। সেম এখান থেকে আমাদের 12% ডিসকাউন্ট পাবেন। আমি যদি একটু মডেল নাম্বারটা আপনাদেরকে বলি, এটার মডেল হলো WMW0M25ESK। আপনি যারা নেবেন অবশ্যই অন্য অন্য জায়গা থেকেও নিতে পারবেন, ওইটা ওয়ালটনের সবার কাছে আছে, আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি আমাদের ওয়ালটনের একেবারে আপডেট একটা মডেল আপনাদেরকে দেখাবো। এটা দেখতেছেন ব্ল্যাকের মধ্যে সিলভার। এই পাশে দেখতেছেন সম্পূর্ণ টাচ সিস্টেম কোয়ালিটি।
এটা দিয়ে আপনি মাছ মাংস রান্না কেক পিৎজা এটাকে বলে অল পারপাস, মানে আপনি মনে যা চাইবে আপনি তাই করতে পারবেন। আপনি বাসায় গ্যাস নাই কারেন্ট আছে, আপনি একটু তরকারি রান্না করতে পারবেন এটা দিয়ে সব কিছুই করতে পারবেন। এই যে এখানে দেখতেছেন সব কিছু আপনি প্যানেল এখানে দেওয়া আছে, বারবিকিউ পিৎজা, এটা সম্পূর্ণ মিটার। এটা লোকটা যদি একটু আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে একটু ভিতরের সাইডটা খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আমরা ভিতরে কি কি পেলাম, অবশ্যই দেখাবো। এটা যেহেতু অল পারপাসের একটা ডিজাইন মডেল, ভিন্ন মডেল আসছে আমাদের। প্রথমে আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে এটা মডেলটা বলে নিব। এটা মডেল হচ্ছে আপনার WM0G3SCT। এটা হলো 30 লিটার। এটা প্রাইস হলো 19,900 টাকা। সেম ওই প্রাইস থেকে আমাদের কাছ থেকে যদি কেউ নেন 13% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখন আমি ভিতরেরটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন প্রথমে আমরা বারবিকিউ করার জন্য একটা ব্রেস পেলাম। ব্রেসটা খুবই ভালো করে ওইখানে লাগানো আছে। তারপরে আমরা দ্বিতীয়তে আমরা একটা স্টিলের প্লেট পেয়ে গেলাম। এটা দিয়ে আপনি চাইলে যে কোনো খাবার গরম করতে পারবেন। বিকল্প এটা খুবই ভালো লাগলো, নতুন একটা মডেল আসছে দেখতেই পাচ্ছেন। বাট এটা দিয়ে আপনি চাইলেও বারবিকিউ করতে পারবেন। তো আমরা দুইটা জিনিস পেলাম। তাছাড়াও আমরা দেখলাম যে গ্লাসের একটা প্লেট পেলাম, অনেক সিস্টেম খুবই ভালো দেখতেই পাচ্ছেন। তাছাড়াও আমরা আরো কিছু বেস্ট মডেল পেলাম, এটা অবশ্যই দেখে নিব। এই যে দেখতেছেন যে আপনি গ্রিল করার জন্য আপনি চাইলে গ্রিল পুরে বাঁচতে পারবেন, সমস্ত ধরনের আইটেম এখানে দেওয়া আছে। তো ওয়ালটনের এটা 2022 সালে একটা প্রোডাক্ট, খুবই আপডেট সিস্টেম একটা প্রোডাক্ট, এটা চলে আসলো। জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগলো। আপনাদেরকে যদি একটু ভিতরে লুকটা দেখাই, দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে আমি আজকে একটা জিনিস উপদেশ দিব, যেটা খুবই ভালো, অনেকেই হয়তো বুঝেন না। যে যারা ওয়াল পারপাস কিনবেন এরা অবশ্যই এই অংশটুকু অরিজিনাল স্টিল দেখে কিনবেন। এইগুলো অরিজিনাল স্টিল হলে আপনি কোনো সমস্যা হবে না। কারণ এটার মধ্যে কিন্তু আরেকটা মডেল হয়, ওইটা যদি একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখতেছেন এটা কিন্তু অরিজিনাল স্টিল না, এটা হলো আপনার অ্যালুমিনিয়ামের মধ্যে ওরা হোয়াইট করে দিছে। আর এইটাকে বলে অরিজিনাল অ্যালুমিনিয়াম। ওইটা কখনো জং ধরবে না, কখনো কোনো সমস্যা হবে না। এটা দিয়ে আপনি অল পারপাস করতে পারবেন। এটার ভিতরে জায়গাটুকু যদি দেখাই, দেখতেই পাচ্ছেন আমাদের এটা যেহেতু অল পারপাস, এটার সাথে আমরা অনেকগুলো আইটেম পেয়ে গেছি। আমি সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে আমার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি চাইলে আমাদের শোরুম থেকেও নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করেও নিতে পারবেন, বাট কুরিয়ার সার্ভিস করেও নিতে পারবেন। আমি আমার ভিডিওর শেষে অবশ্যই একটা কার্ড আমার শোরুমে দিয়ে দিব, ওইখান থেকে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ওইটার সাথে অনেকগুলা জিনিস পেয়ে গেলাম। আমি আস্তে আস্তে সবগুলা রেখে দিলাম। আমি সবগুলা জিনিস রেখে দিয়েছি। এখন আমি এটাকে খুব সুন্দর করে লাগিয়ে দিব। এখন যদি একটু আমাদের সবগুলা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন। তাছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন শার্পের একটা, ওইটা অল পারপাস 25 লিটার। ওটা দিয়ে আপনি গরম প্লাস গ্রিল সব কিছুই করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। খুবই ভালো একটা প্রোডাক্ট। এটার প্রাইস হলো 17,900 টাকা। সেম ওইটাতে আমরা অল্প কিছু ডিসকাউন্ট করে দিব। শার্পে ওই প্রোডাক্টের মডেলটা যদি একটু আমি আপনাদেরকে বলি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে R84A0STB। এটা দিয়ে আপনি রান্না থেকে শুরু করে অল পারপাস সব কিছু করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।